রবিবার সকালবেলায় কাককে দেখে অবশ্যই ছুঁড়ে দিন 2টি চিনির দানা এবং সঙ্গে আরও দিন এই একটি ছোট্ট জিনিস। আপনার আর্থিক উন্নতি হবে মাত্র 3 দিনে। যে যেমন ইনকাম করেন সেই ইনকামের পরিবর্তন আসবে। যারা প্রকৃতই অর্থনৈতিক অনটনে রয়েছেন তারা করতে পারেন, আর যারা উপার্জন করেও সন্তুষ্ট নন, চাইছেন আরও একটি বেশি উপার্জন, তাদের জন্য অবধারিত কাজ দেবে এই জিনিসটি। আজ আমি জানাবো বছরের যে কোনো রবিবার আপনি এই কাজটি করতে পারেন। কাক দেখতে পেলেই ছুঁড়ে দিন এই জিনিসটি, আপনি অবধারিত অর্থনৈতিক উন্নতি করবেন। নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের উপাসনা ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে একদম ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের চ্যানেলের জন্য একান্তই কাম্য। প্রিয় বন্ধুরা, আপনারা যদি চান অতি অবশ্যই বছরের যে কোনো রবিবার এই কাজটি করতে পারেন। রবিবার ছাড়াও আপনি গ্রহণের দিন বা অমাবস্যা বা পূর্ণিমার দিনও এই কাজটি করতে পারেন। আপনাকে যেটি করতে হবে, কাক দেখে ছুঁড়ে দিতে হবে এই একটি জিনিস। হ্যাঁ বন্ধুরা, কাক শাস্ত্র অনুযায়ী আপনি যদি কাকেদের সন্তুষ্ট করতে পারেন তাহলেই আপনার ভাগ্য খুলবে। কারণ কাক হলো স্বয়ং গ্রহরাজির বাহন। তাই এই কাকনকে যদি আপনি সন্তুষ্ট করেন তাহলেই খুবই দ্রুত আপনার জীবনে পরিবর্তন আসবে। তাই চেষ্টা করুন কাককে সন্তুষ্ট করতে। আপনার জীবনে অবধারিত পরিবর্তন আসবেই আসবে। প্রিয় বন্ধুরা, আপনারা হয়তো জানলে অবাক হয়ে যাবেন যে একটি কাক আপনাকে কোটিপতি পর্যন্ত করে দিতে পারে। তার জন্য আপনাকে সঠিকভাবে কাজটি করতে হবে। চিনির দানা মিশ্রিত যে কোনো খাবার আপনি কাককে রবিবার দিন খাওয়াতে পারেন। আবার যদি সেই খাবারটি আপনি ঘরে তৈরি করেন তাহলে অত্যন্তই শুভ। সেই খাবারটি যদি আপনি আপনার মেহনতের টাকায় তৈরি করেন তাহলেই অত্যন্তই সুফল লাভ হবে আপনার। তাই প্রিয় বন্ধুরা, চেষ্টা করুন আপনি আপনার মেহনতির পয়সায় এই খাবারটি তৈরি করে খাওয়াতে। হ্যাঁ বন্ধুরা, অনেকে বাসনা খাইয়ে দেন। কাককে চিনি মিশ্রিত যে কোনো খাবার আপনি এই দিন খাওয়াতে পারেন এবং তার সঙ্গে উচ্চারণ করতেও পারেন কাকের অত্যন্ত প্রিয় এই মন্ত্র, এবং আপনি মনে মনে অবশ্যই গ্রহরাজির উদ্দেশ্যে আপনার মনস্কামনা জানাবেন। সেই মনস্কামনা অবধারিত পূর্ণ হবেই হবে। জীবনে আসবে সুখ, শান্তি এবং সমৃদ্ধি। জীবন হবে আপনার অত্যন্তই সুন্দর। তাই প্রিয় বন্ধুরা, আপনারা এই কাজটি করতে একদম
ভুলবেন না। জীবনে সুখ শান্তির পাশাপাশি জীবনকে যদি আপনি সুন্দর করতে চান, তাহলে অতি অবশ্যই আপনি কাককে খেতে দেবেন এই একটি জিনিস, যে কোনো জিনিস যার মধ্যে চিনি মিশ্রিত অবস্থায় রয়েছে। এবং তার সঙ্গে আরও জানিয়ে দেব, আপনারা যদি আপনাদের পক্ষে সম্ভবপর হয় তাহলে কাকের খাবার খাওয়ানোর পর উচ্চারণ করবেন এই মহাশক্তিশালী মন্ত্র। মন্ত্রটি হলো ক্রিং কাকা, ক্রিং কাকা, ক্রিং কাকা। আপনি দেখবেন কোটিপতি হবেন নিমিষের মধ্যে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। পরবর্তীকালে ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার। রবিবার সকালবেলায় কাককে দেখে অবশ্যই ছুঁড়ে দিন 2টি চিনির দানা এবং সঙ্গে আরও দিন এই একটি ছোট্ট জিনিস। আপনার আর্থিক উন্নতি হবে মাত্র 3 দিনে। যে যেমন ইনকাম করেন সেই ইনকামের পরিবর্তন আসবে। যারা প্রকৃতই অর্থনৈতিক অনটনে রয়েছেন তারা করতে পারেন, আর যারা উপার্জন করেও সন্তুষ্ট নন, চাইছেন আরও একটি বেশি উপার্জন, তাদের জন্য অবধারিত কাজ দেবে এই জিনিসটি। আজ আমি জানাবো বছরের যে কোনো রবিবার আপনি এই কাজটি করতে পারেন। কাক দেখতে পেলেই ছুঁড়ে দিন এই জিনিসটি। আপনি অবধারিত অর্থনৈতিক উন্নতি করবেন। নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের উপাসনা ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রইল ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে একদম ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের চ্যানেলের জন্য।